আসসালামু আলাইকুম বন্ধুরা, ওয়েলকাম ব্যাক এগেইন টু রিতেশ ব্লগ ইউটিউব চ্যানেল। আজকে ডিএনএ স্টোর থেকে খুবই দারুণ একটা জিনিস আজকে দেখাবো, যেহেতু সামনে শীত আছে আর আমার মতো যারা চা কফি লাভার আছেন তাদের জন্য একটা দারুণ জিনিস, এটা হচ্ছে কফি মেকার। আজকে দেখিয়ে দিব। সো ভাইয়া এখানে দুই ধরনের কফি মেকার নিয়ে রেখেছে, দুইটা সাইজে নিয়ে রেখেছে, বড় এবং ছোট। সো কফি মেকার সম্পর্কে ভাইয়া আমাদেরকে একটু বলবেন। তার আগে আমি একটা কোশ্চেন ভাইকে করতে চাচ্ছি, এই কফি মেকারে কি চা তৈরি করা যাবে না শুধু কফির জন্য? চাও তৈরি করা যাবে। যাক, এটা কিন্তু খুবই ভালো একটা নিউজ আমার জন্য, কজ হচ্ছে চা কফি দুইটাই আপনারা এটাতে করতে পারছেন। অনেক সময় দেখা যায় যে মানে আমরা চাই যে চা কফি একসাথে করার জন্য, তো এটা হচ্ছে সেই রকম একটা সিস্টেম। সো ভাই আমাদের একটু হেল্প করবেন, এটা সম্পর্কে একটু জানাবেন। যে এটা আসলে চা কফি আপনি দুইটাই করতে পারবেন, এবং আমি কিন্তু একই জিনিস মানে দুইটা সাইজ দুইটা দেখাইলাম, কারণ কারো বড় বড় দরকার আছে, কারো ছোট দরকার আছে, কেউ সিঙ্গেল আছেন, কেউ ডাবল আছেন, যারা যেভাবে আছেন যেখানে আছেন সবভাবে আপনি ইউজ করতে পারবেন। তো এটা আমি আপনাকে প্রথমে একটু ইউজ দেখাই দিই, কিভাবে ইউজ করতে হবে, কি কোথায় পানি দিতে হবে। এটা মনে করেন আপনার মগটা আপনাদের, এটা এটা কিন্তু হিটারটা, এখানে কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ অটোমেটিক। এখানটা এখানে পুশ করলে এটা খুলে যাবে, দেখেন, ঠিক আছে। এবং এইটা ওপেন করলে কিন্তু এখানটাতে পানি দিবেন, এখানটা পানি দিবেন, এখান থেকে পানি এখানে পানি দিবেন। আর আপনি যদি কফি করতে চান, কফি দুধ চিনি সব এখানে দিবেন, আচ্ছা একসাথে, ঠিক আছে, এখানে দিয়ে দিবেন। আর যদি চা করতে চান তাহলে এখানে 4 লিটার এখানে দিয়ে দিবেন। আচ্ছা এখানে ছাকনি দেওয়া আছে, ছাকনি দেওয়া আছে, এই যে এই ছাকনি দেওয়া আছে, এটা ওয়াশ হবে, এটা ওয়াশ করা যাবে, ঠিক আছে। এটা আপনি দিয়ে আপনি এখানে লক করে দিলেন, কেমন, এই লক করে দিলেন, এখানে পানি দিয়ে এই লক করে দিলেন। এরপর কি করলেন, আপনি এটা এখানে দিয়ে দিলেন, তারপর সুইচ দিলেন, অন অফ আপনি অন করে দিলেন। অন করে দিলে কি হবে, অটোমেটিক আপনার চা কফি যারা আছে সব রেডি হয়ে আপনার এই ট্রেতে চলে আসবে। আচ্ছা, এটা চলে আসবে, মানে কিছুই করতে হবে না, এখানে টাইমার কিছু সেট করতে হচ্ছে না। ওয়াও, আচ্ছা শুধু আপনি নিয়ে টেস্ট করলেন আপনি। আচ্ছা, একেবারেই সহজ আপুরা। এই জায়গাটাতে হচ্ছে আপনাদের চা চিনি আর চা পাতি দিতে পারেন, অথবা কফি দুধ যা যা আপনাদের দরকার হচ্ছে সুগারটা দিয়ে দিতে পারছেন। আর এই পাশটাতে শুধু পানি দিবেন, নিজে থেকে অটো এটা তৈরি হয়ে চলে আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনাদের একটা স্পুন দেওয়া হয়েছে এটার সাথে ব্যবহারের জন্য, ঠিক আছে, মেজারমেন্টটা মাপের জন্য। এখানে দুইটা সাইজ আছে, যারা ছোটটা চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন, আর স্টুডেন্ট যারা আছেন বা আমার মতো যারা আছেন তারা এটা নিয়ে নিতে পারছেন। আর এটা নিতে চাচ্ছেন ফ্যামিলির জন্য বা নরমাল নিতে পারেন। প্রাইস কেমন আসছে, কোনটার কেমন প্রাইস ভাইয়া? এটা হচ্ছে 1850 টাকা, আচ্ছা, এটার মাত্র 2050 টাকা। আচ্ছা, প্রাইস রেঞ্জটা কিন্তু বড়তেও কিন্তু খুব একটা বেশি না। আর ভাইয়ারা যেহেতু মিয়াকো থেকে ব্র্যান্ড ডিস্ট্রিবিউটর, তারা কিন্তু একেবারে আপনাদেরকে সবচেয়ে কম প্রাইসে জিনিসটা দিচ্ছে। সো এটার কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কোনো বিষয়টা আছে? 1 বছর ওয়ারেন্টি পাবেন, 1 বছর গ্যারান্টি পাবেন। আচ্ছা, 1 বছর ওয়ারেন্টি গ্যারান্টি দুটি আপনারা পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। তো তাদের শপটা একটু ভিজিট করতে পারেন। তাদের এখানে আমি একটা হটলাইন নাম্বার দিয়ে দিচ্ছি, যদি কোনো কোশ্চেন থাকে এই হটলাইন নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টার মধ্যে ফোন দিবেন। ঢাকার বাইরে, দেশের বাইরে থেকেও তাদেরকে অর্ডার করতে পারছেন। আর যদি সব ভিজিট করতে চান বিশেষ বিল্ডিং এ চলে আসবেন, শপ নাম্বার দেওয়া আছে, 3টা ফোন নাম্বার এখানে আপনাদেরকে দেওয়া হয়েছে অর্ডারের জন্য। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।